নমস্কার। কাশিদাসী মহাভারত বন পর্ব। দুর্যোধনের মনোদুঃখ শ্রবণে কর্ণের প্রবোধ বাক্য। এই মতো নরপতি চিন্তিয়া আকুল অতি অত্যন্ত উদ্বেগে ব্যগ্র হয়ে ডাকাইল সর্বজনে, বসিল নির্ভীত স্থানে যত পাত্র মিত্রগণ লয়ে। দুর্যোধন হেন কালে কর্ণে সম্ভ দিয়া বলে, অবধান কর মোর বলে। দুঃখের নাহিক ওর, দগ্ধ হইল তনু মোর অনুক্ষণ চিন্তার অনলে। বিশেষ তোমরা সবে মন্ত্রণার অনুভবে, যে কিছু করিলে সুবিচার। করিতে আমার হিত, বিধি কইল বিপরীত, এক চিন্তা কইলে হয় আর। পুনঃ পুনঃ এই মত উপায় করিনু যত, হিংসা হেতু পাণ্ডুপুত্রগণে। পরম সংকটে তার হিতপক্ষ প্রতিকার, না জানি করিল কোন জনে। সকল বালক মিলে ক্রীড়ার কৌতুক কালে, ভীমেরে দেখিয়া বলবান। কেহ তারে নহে শক্য, নিবারিতে প্রতিপক্ষ কালকূট করাইনু পান। বান্দি হস্ত পদ গলে, ফেলিনু গভীর জলে, দৈবযোগে গেল রসাতল। কেবা দিল প্রাণদান, সুধা কুম্ভ করি পান, অযুত হস্তির ধরি বল। যতুগৃহে অনন্তর পরাইয়া কলেবর, ভাবিলাম করিব সংহার। বুদ্ধি বলে তারে তরি, দুরন্ত রাক্ষস মারি, পাইল পরম প্রতিকার। কাল কাটি অনায়াসে গেল পাঞ্চালের দেশে, পাঞ্চালী পাইল স্বয়ম্বরে। কি দিব ভাগ্যের লেখা, দ্রুপদ হইল সখা, জিনিলে লক্ষদণ্ড ধরে। অনন্তরে রাজ্যে আসি, অবনীমণ্ডল শাসী, যে কর্ম করিল যজ্ঞকালে। কে তার উপমা দিবে, না হইল না হইবে, কৃতিমধ্যে ক্ষত্রিয়ের কুলে। পিতামহ মুখে শুনি যদুকুলে চক্রপাণি, পূর্ণ বর্ম নিজে অবতার। ব্রাহ্মণ চরণ ধৌতে নিযুক্ত করিল তাতে, হেনজন যজ্ঞেতে যাহার। হইল এমনই ক্রম, স্থলে হল জলভ্রম, তাহাতে ঘটিল যে দুর্দশা। তাহে পেয়ে অপমান, বাঞ্ছা হইল ত্যাজি প্রাণ, সেই দুঃখ খেলাইনু পাশা। হারিলেক রাজ্য ধন, দাসত্ব করিল পণ, তাতে জয় হইল আমার। অন্ধরাজ বুদ্ধি দোষে, আপনার ভাগ্য বসে, যাজ্ঞসেনী করিল উদ্ধার। সবে মিলি পুনর্বার যন্ত্রণা করিয়া সার, বনবাস কইনু নিরূপণ। না পাইল কোনো দুঃখ, বনে তার নানা সুখ, স্বর্গে যেন সহস্র লোচন। হিড়িম্বাদী জটাসুরে মুহূর্তেকে জমপুরে, পাঠাইল করিয়া বিক্রম। ভীমসেন শত্রুগণে নিপাত করিল রণে, অনায়াসে না জানিল শ্রম। একা পার্থ মহাবল, স্বর্গমত্ত রসাতল, জিনিবারে হইল ভাজন। দ্বিতীয় বিক্রম সীমা, ভীম পরাক্রম ভীমা, যার নামে সভয় সমন। মধ্যাহ্ন সূর্যের সম, অপ্রমেয় পরাক্রম, মাতৃপুত্র যুগল বিশেষে। আর এক অনুমানী, লক্ষ্মীরূপা যাজ্ঞসেনী, পাইল পাণ্ডব পুণ্যবশে। তাহার সুকর্ম যত, বিশেষ কহিব কত, বলিতে না পারি এক মুখে। এক দ্রব্য সুসংযোগে, স্বর্গের অধিক ভোগে, বনেতে পাণ্ডব আছে সুখে। নিত্য নিয়মিত যত, প্রতিদিন শত শত, ব্রাহ্মণেরে করায় ভোজন। লক্ষাবধি যত আসে, তারা সব ভাগ্য বসে, বিমুখ না যায় কোনো জন। সেদিন হিংসিতে তারে পাঠাইনু দুর্বাসারে, শিষ্য সহ 10,000 সংহতি। শুনিলাম লোক সম্মুখে, ভোজন করিয়া সুখে, মুনি গেল আপন বসতি। ইতিপূর্বে সর্বজনে গেলাম প্রভা স্নানে, দেখিনু সকল বিদ্যমান। যে কর্ম করিল তাই বুঝিলাম অভিপ্রায়, নহি তার শতাংশে সমান।
তপ জপ যজ্ঞব্রত বল বুদ্ধি ধৈর্য যত, পাণ্ডবের আছয়ে সকল। সবাই সমান গুণ, বিশেষত ভীমার্জুন, ক্ষিতিমধ্যে দুই মহাবল। যে কিছু উপায় শেষে মন্ত্রণার সমাবেশে, যদ্যপি না হয় প্রতিকার, বুদ্ধি বলে অনায়াসে কাল কাটি কোন দেশে, আসিয়া বিবেক মারা মহামার। মধ্যাহ্ন মার্তণ্ড সম, যেন মহাকাল যম, বারণ করিবে কোন জন। এই চিন্তা অবিরত, কুম্ভকার চক্রমত, সতত অস্থির মম মন। অতিশে উদ্বিগ্ন মনে সবাকার বিদ্যমানে, কহিল কৌরব অধিপতি, দুর্যোধন মনোক্লেশ জানিহিত উপদেশ, সূর্যপুত্র কহে মহামতি। মহারাজ কি কারণে এতেক উদ্বেগ মনে, কি হেতু পাণ্ডবে কর ভয়। তোমার নিয়োগ বলে স্বর্গমত্ত রসাতলে, উপমার যোগ্য হেন নয়। কহিলে যে মহারাজা, পাণ্ডব প্রবল তেজা, আসিয়া দিবেক মহামার। বহুদিন তারা আছে, আমরাও আছি কাছে, হিংসা কবে করিল কাহার। বনের নিবাসগত শেষ দিন আছে যত, যদ্যপি বঞ্চিবে মহাক্লেশে। কহ কোথা আছে ঠাই, লুকাইবে পঞ্চ ভাই, অজ্ঞাতে বঞ্চিবে কোন দেশে। যতেক নৃপতি চয়, তোমার সবার ভয়, কাছে না রাখিবে কোনো জন। পাঠাইব চরগণে, নগর পর্বত বনে, খুঁজিলে পাইবে দর্শন। আছে পূর্ব নিরূপণ ১২ বৎসর বন, বঞ্চিবে অজ্ঞাত বৎসর। এতেক যে কালান্তরে, কেবা জিয়ে কেবা মরে, চিরজীবী নহে কোনো নর। শুভ ভাগ্য বসে যদি, বঞ্চিয়া অজ্ঞাত বিধি, আসিবে কগ যখন সকল। বনবাস মহাকষ্ট, চিন্তাকুল জ্ঞানভ্রষ্ট, শক্তিহীন হইবে দুর্বল। তখন করিব ক্রম, প্রকাশিয়া পরাক্রম, সকার্য সাধিব কুতূহলে। নিমিষেকে পঞ্চজনে, পাঠাইব যমস্থানে, তোমার পুণ্যের মহাবলে। আমার বিক্রম জানি, কি কারণে নৃপমুনি, ক্ষুদ্রজনে কর এত ভয়। ভীষ্ম দ্রোণ অশ্বত্থামা, সবে অনুগত তোমা, কি করিবে পাণ্ডুর তনয়। এত যদি কর্ণবীর, হিতপক্ষ নিপতির, কহিল শুনিল জ্ঞানবান। সূর্যপুত্র কহে যত, তাহা নহে অন্যমত, সবে তাহা করিল প্রমাণ। এই মতো সর্বজনে কহিলেন দুর্যোধনে, আশ্বাস করিয়া বহুতর। শুনিয়া এসব বাণী, দুর্যোধন মহামানী, কতক্ষণে করিল উত্তর। বলবুদ্ধি অনুভবে, যে কিছু কহিলে সবে, অন্যথা না করি কদাচন। কিন্তু নাহি দীর্ঘজীবী, সর্বদা এসব ভাবি, যোগবৎ চিন্তি অনুক্ষণ। বনের বিচিত্র কথা, মধুর মঙ্গল গাথা, প্রকাশিল মহামুনি ব্যাস। সেই কথা মনসুখে, শুনিয়া লোকের মুখে, পাঁচালী রচিত তার দাস। ধন্যবাদ।